어때 어때 연치 봐 연치 어디하게 내려져 아우 네 문 열지 문 열지 이리 내가 꼬투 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 끼지고 우리에 벌지 이게 이리 이리 빨아 내면 아니 이리 밥에 밥 꼬투 낙대 불어 군이라다 불어 군이라다 সব টিন উড়ে গেছে মনে হচ্ছে ভয়ঙ্কর হচ্ছে রে বাপ রে বাপ কি হচ্ছে রে টিন দেখ টিন দেখ টিন ফ্যাক্টরি উড়িয়ে নিচ্ছে পুরো ঘিরে মেরেছে রে ধীরাজ আসছে দেখ দেখ এই ঘর সাথে ক্যামেরা গাড়ি ই শালা আগুন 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 ব্লাস্ট করলো পুরো ঘরে আগুন ধরিয়ে দিল ঘরে আগুন ধরিয়ে দিয়েছে জল জল দেখ জল ঘুরছে ऐसी खबरें पाने के लिए जुड़े रहें हमारे पेज के साथ सब्सक्राइब करें लाइक करें और शेयर करें।